নমস্কার বন্ধুরা, আলপনার রান্না বান্নায় তোমাদের সকলকে স্বাগত জানাই। সম্পূর্ণ গ্রাম্য পদ্ধতিতে আজকে দেশি মুরগির ঝোল রান্না করে দেখাবো। কিভাবে বানাচ্ছি তাহলে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং পাশে থাকো। এই যে মোরগের পালক কিভাবে ছাড়াচ্ছি, কিভাবে মাংসটা কাটছি তোমরা কিন্তু দেখতে থাকো। মাংস কাটা হয়ে গেছে, এবার এটাকে আমি পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। মাংসটা ধুয়ে নিয়েছি, এটা 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ততক্ষণে আমি আলু, টমেটো, পেঁয়াজ, আদা, রসুন এগুলো কেটে নেব। আলুটাকে আমি প্রথমে ছুলে নিচ্ছি, তারপর দু টুকরো করে এইভাবে 3 থেকে 4টে আলু কেটে নিচ্ছি। আদা, রসুন, পেঁয়াজ এগুলো ছাড়িয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো সব রেডি করে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, চেরা কাঁচা লঙ্কা 4টে নিয়েছি, আর নিয়েছি আলু, টমেটো, আদা, রসুন। এবার আমি মশলাগুলো রেডি করে নেব। প্রথমে 4টে শুকনো লঙ্কা, 2 চামচ গোটা জিরে দিলাম। এটাকে আমি শিলনোড়ার সাহায্যে বেটে নিচ্ছি। শিলনোড়ার সাহায্যে বাটা মশলা দিয়ে রান্না করলে রান্নার টেস্ট কিন্তু খুব সুন্দর আসে। এই মশলাটা বাটা হয়ে গেছে, এবার এটা আমি তুলে নিচ্ছি। এই সেম ভাবে আমি আদা আর রসুনের পেস্টটা বানিয়ে নিচ্ছি। সমস্ত মশলা আমার রেডি হয়ে গেছে, এবার চিকেনটাকে ম্যারিনেট করে নেব। এই জন্য প্রথমে আমি 2 চামচ নুন দিচ্ছি, তারপর অ্যাড করছি 2 চামচ হলুদ গুঁড়ো, দিচ্ছি 1 টেবিল স্পুন লঙ্কার গুঁড়ো, যে জিরে আর লঙ্কার পেস্টটা বানিয়েছিলাম সেটা দিলাম, আর দিচ্ছি রসুনের পেস্ট আর আদার পেস্ট। রসুনের পেস্টটা আমি হাফ দিয়েছি, কারণ বাকিটা আমি রান্নার সময় দেব। আর দিলাম পেঁয়াজ কুচি, আর দিচ্ছি সামান্য পরিমাণ সর্ষের তেল। এবার এটাকে হালকা হাতে ভালো করে ম্যারিনেট করে নেব। এটা একটু বেশিক্ষণ টাইম নিয়ে ম্যারিনেট করতে হবে। ম্যারিনেট করার পর ফিরে আসছি। চিকেনটা ম্যারিনেট হয়ে গেছে, এবার ওপর থেকে সামান্য গরম মশলা দিয়ে দিলাম, সেটাকে একটু মাখিয়ে নিয়ে এটাকে আধা ঘন্টা আমি ম্যারিনেট করে রাখবো। আধা ঘন্টা পর দেখা হচ্ছে। আধা ঘন্টা পর ফিরে এলাম। এবার চিকেনটা রান্না করে নেব, এজন্য তেল বসিয়ে দিলাম। তেল গরম হয়ে যাওয়ার পর আমি আলুটা একটু ফ্রাই করে নেব।
আলু ফ্রাই করা হয়ে গেছে, আলুটা আমি তুলে নিচ্ছি। আবার তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। লঙ্কা আর জিরেটা একটু লাল করে ভেজে নেওয়ার পর পেঁয়াজ কুচিটা অ্যাড করছি। পেঁয়াজটাকে আমি হালকা ব্রাউন করে ভেজে নেব। বেশ ব্রাউন করে ভেজে নিয়েছি। এবার এতে অ্যাড করছি 1 টেবিল স্পুন হলুদ গুঁড়ো, 1 টেবিল স্পুন নুন। আমি যেহেতু ম্যারিনেট করার সময় নুনটা দিয়েছিলাম, তাই 1 টেবিল স্পুন নুনই এখানে অ্যাড করলাম। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার ম্যারিনেট করা চিকেনটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটাকে বেশ টাইম ধরে কষতে থাকতে হবে। আমি মাটির উনুনে রান্না করছি। মাটির উনুন কিভাবে বাড়িতে খুব সহজে বানাবে, এই ভিডিওটা আমি আমার চ্যানেলে আগের দিন আপলোড করেছি। আমি এর লিংক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা চেক করে নিও। মাঝে সামান্য পরিমাণ জল অ্যাড করেছিলাম। দেখো চিকেনটা বেশ ভালোভাবে কষা হয়ে গেছে। এবার আমি গরম জল অ্যাড করছি। চিকেন রান্নাতে গরম জল দিলেই কিন্তু রান্নাটা বেশ সুন্দর হয়। এটা হালকা ফুটতে দেব। হালকা ফুটে এসেছে। এবার চেরা কাঁচা লঙ্কা, টমেটোটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি দমে রান্না হতে দেব। ঢাকা দিয়ে দিলাম। এবার খানিকক্ষণ বাদে আমি ফিরে আসছি। মধ্যিখানে একবার চিকেনটা নেড়ে নিয়েছি। তারপর ভেজে রাখা আলুটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আর কিছুক্ষণ রান্না হতে দেব। কিছুক্ষণ পর আমি ফিরে এলাম। এবার ঢাকনাটা খুলে নিচ্ছি। আশা করি চিকেনটা সেদ্ধ হয়ে গেছে। ঝোলের কালারটা কিন্তু বেশ সুন্দর এসেছে। চিকেন রান্না আমার অলমোস্ট রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। এবার টমেটোটাকে আমি হালকা ম্যাশ করে নিচ্ছি। এটা কিন্তু খেতে অসাধারণ হয়। দেখো আলুটাও সেদ্ধ হয়ে গেছে, চিকেনও বেশ সেদ্ধ হয়ে এসেছে। তাহলে তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, সাথে বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করে দাও। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটা এখনই গিয়ে সাবস্ক্রাইব করে এসো, যাতে তোমার কাছে সবার আগে ভিডিওর নোটিফিকেশন চলে যায়। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।